সজল, সাবধানে দাঁড়া। এইসব ছোট ছোট ছেলেরা চুরি ছিনতাই করে, দেখে বুঝতে পারছিস না? সত্যি, এদের বাবা মা কেমন, জন্ম দিয়েই দায় সেরেছে। যেই একটু বড় হয়েছে, বাড়ির থেকে বের করে দিয়েছে রোজগারের জন্য। সৌভিক বলল, ঠিকই বলেছিস, কি অবস্থা সমাজের। আসলে ঝালমুড়ি বিক্রিটা অজুহাত, পয়সাই বা এর থেকে রোজগার হয়। কথাগুলো কানে গেল বিট্টুর, দু চোখ দিয়ে জল বেয়ে পড়তে লাগলো। চোখ মুছে আবার বলতে শুরু করলো, ঝালমুড়ি, ঝালমুড়ি, কেউ নেবেন ঝালমুড়ি? দু একজন নিল বটে। দু চারটে সিট বাদ দিয়ে জানলার পাশে বসে দুলালবাবু খবরের কাগজ পড়ছিলেন। বিট্টু দুলালবাবুকে উদ্দেশ্য করে বলল, ও কাকু, দেবো ঝালমুড়ি? 10 টাকার দি, খেয়ে দেখো, ভালো লাগবে। দুলালবাবু বললেন, এদিকে আয়, শোন, দে 10 টাকার ঝালমুড়ি দে, দেখি কেমন বানাস। বিট্টু নিজের কায়দায় ঝালমুড়ি বানিয়ে দুলালবাবুকে দিল। দেখো কাকু, খেয়ে খুব ভালো লাগবে। দুলালবাবু ঝালমুড়ি খেতে খেতে জিজ্ঞাসা করলো, হ্যাঁ রে, ঝালমুড়ি বিক্রি করে কত পয়সা রোজগার করবি বলতো? একটু পড়াশোনা তো করতে পারতিস, তাহলে এই দাদাদের মতো চাকরি করতে পারতিস। তোর বাবা কি করে? বাড়িতে বসে নেশা করে, তাই তো? আর তোকে দিয়ে রোজগার করাচ্ছে। কথাগুলো এক মনে শুনে গেল বিট্টু, আর চোখ দিয়ে জল পড়তে লাগলো। বিট্টুর চোখের জল দেখে দুলালবাবু জিজ্ঞাসা করলেন, কাঁদছিস কেন? আমি কিছু ভুল বললাম? বিট্টু বলল, আমার বাবা রোগে মারা গেছে, মা পরের জমিতে চাষ করে, ছোট বনু আছে বাড়িতে, ও গ্রামের একটা ভালো স্কুলে পড়ে গো। মা বলেছে, বনুকে ভালোভাবে না পড়ালে ওর ভালো বিয়ে হবে না, ও সারা জীবন শ্বশুর বাড়িতে কষ্ট পাবে। আমি চাই না বনু কষ্ট পাক। আমি তো ছেলে, যেভাবেই হোক দুটো পয়সা রোজগার করে নেব, তবে সেটা সৎ পথে থেকে। জানো কাকু, খুব সকালে ঘুম থেকে উঠে আমি লোকের বাড়ি বাড়ি ফুল দিই পুজোর জন্য। তারপর দুমুঠো ভাত তরকারি খেয়ে ট্রেনে ঝালমুড়ি ফেরি করি। বিকেলে ঘরে ফিরে পল্টুদার কাছে পড়ি। পল্টুদা বলেছে, ভালো করে পড়াশোনা করলে আমাকে ভালো একটা কাজের ব্যবস্থা করে দেবে। কাকু, ওই যে শিক্ষিত চাকরি করা দাদাদের কথা বললে না, ওরা কত সহজে আমাকে চোর বলে দিল। কাকু, আমি চুরি ছিনতাই করি না, আমি গরিব কিন্তু সৎ, কষ্ট করে পয়সা রোজগার করি। ওই দেখো কাকু, ওখানে কি লেখা, ওটা আমার মনের কথা। দুলালবাবু চোখ তুলে দেখলো, স্টেশনের একটা দোকানে কটা কথা লেখা, আর সামনে একটা বাচ্চা ছেলে রুমাল বিক্রি করছে। লেখা রয়েছে, হারিয়ে গেছে ছেলেবেলা, কিন্তু ছেলে মানুষই নয়, তেল কমেতে প্রদীপ নেবে, হাওয়ার দোষ হয়।